হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিওর মধ্যে এসেছি। ভিডিওটা হলো আমার এই যে একটা হাফ গোড়া মোটরের অয়েল সিল কিংবা ওয়াটার সিল কীভাবে চেঞ্জ করব, লাগাবো। তো কাস্টমার দিয়ে গেছে মোটরটা বলছে জল টপরাচ্ছে। তো যাই হোক, আমরা ওয়াটার সিলটা চেঞ্জ করব। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম আমরা মোটরটা খুলি। আমার ঢাকনি খোলা হয়ে গেছে, আমরা এবার অ্যাম্পুলারটা খুলব। তো অ্যাম্পুলার খোলা পুলার যেহেতু আমার কাছে নেই, এই জন্য আমি একটা
গ্যাস কেটাই বুড়ি বাবা